নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় রেলের রাইটসে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের নতুন টেকনিশিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে সকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, বেতন কত, সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, এছাড়া অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে এবং আবেদন করার শেষ তারিখ কবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, এছাড়া তোমাদের কোথায় কোথায় এক্সাম সেন্টার রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো আসো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে রাইটস লিমিটেড এ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ। এখানে বলা হচ্ছে রাইটস লিমিটেড এ মিনিরত্ন সেন্ট্রাল পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ আন্ডার দ্য মিনিস্ট্রি অফ রেলওয়েজ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো ভারতীয় রেলের অধীনে একটি সংস্থা হচ্ছে রাইটস, সেখানে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। ঠিক আছে, টেকনিশিয়ান পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। দেখো তোমাদের এখানে প্রথমেই ভিসি নাম্বার রয়েছে, তারপরে দেখো পোস্টের নাম, তারপরে দেখো ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি এবং টোটাল ভ্যাকান্সি উল্লেখ করা আছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে টেকনিশিয়ানস এয়ার কন্ডিশনিং, এখানে দুটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে টেকনিশিয়ানস ইলেকট্রিক্যালে দুটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো টেকনিশিয়ানস মেকানিক্যাল ইন্টেরিয়র ফার্নিশিং, এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো টেকনিশিয়ান মেকানিক্যাল প্লাম্বিং ওয়ার্ক দুটি ভ্যাকান্সি রয়েছে এবং টেকনিশিয়ানস মেকানিক্যাল এয়ার ব্রেক অ্যান্ড বগি ইকুইপমেন্টস, এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি রয়েছে। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে বয়সসীমা। এখানে তোমাদের 1/3/2023 এই তারিখ অনুযায়ী কিন্তু 40-এর মধ্যে বয়স হতে হবে। ম্যাক্সিমাম বয়স কিন্তু 40 রয়েছে। তো 18 থেকে তোমাদের কিন্তু 40-এর মধ্যে বয়স হতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো এখানে দেখো প্রথমেই টেকনিশিয়ানস এয়ার কন্ডিশনিং তোমাদের এখানে বলা হচ্ছে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল শাখায় তোমাদের আইটিআই বা ট্রেড অ্যাপ্রেন্টিস করা থাকতে হবে। সঙ্গে তোমাদের 2 বছর কাজের এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে। ঠিক আছে, পরবর্তী পোস্ট রয়েছে টেকনিশিয়ানস ইলেকট্রিক্যাল। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে তোমাদের কিন্তু ইন্ডিয়ান রেলওয়েতে ইলেকট্রিক্যাল শাখায় তোমাদের ট্রেড অ্যাপ্রেন্টিস করা থাকতে হবে অথবা তোমাদের আইটিআই কোর্স করা থাকতে হবে। ঠিক আছে, তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে সঙ্গে 2 বছর এক্সপিরিয়েন্স লাগবে। পরবর্তী পোস্ট রয়েছে টেকনিশিয়ানস মেকানিক্যাল ইন্টেরিয়র ফার্নিশিং। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ইন্ডিয়ান রেলে তোমাদের কিন্তু মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল শাখায় তোমাদের ট্রেড অ্যাপ্রেন্টিস করা থাকতে হবে অথবা তোমাদের আইটিআই কোর্স করা থাকতে হবে। সঙ্গে 2 বছর কাজের এক্সপিরিয়েন্স লাগবে। পরবর্তী পোস্ট রয়েছে টেকনিশিয়ানস মেকানিক্যাল প্লাম্বিং ওয়ার্ক। তোমাদের এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল শাখায় তোমাদের আইটিআই পাস করতে হবে অথবা তোমাদের ভারতীয় রেলে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল শাখায় তোমাদের ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ করা থাকতে হবে। সঙ্গে তোমাদের 2 বছর কাজের এক্সপিরিয়েন্স লাগবে। পরবর্তী পোস্ট রয়েছে টেকনিশিয়ানস মেকানিক্যাল এয়ার ব্রেক অ্যান্ড বগি ইকুইপমেন্ট। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা দেখো বলা হচ্ছে তোমাদের ভারতীয় রেলে মেকানিক্যাল শাখায় ট্রেড অ্যাপ্রেন্টিস করা থাকতে হবে অথবা তোমাদের কিন্তু আইটিআই কোর্স করা থাকতে হবে। সঙ্গে দেখো 2 বছর কাজের এক্সপিরিয়েন্স লাগবে। ঠিক আছে, এরপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে। তোমাদের এখানে বলা হচ্ছে লিখিত পরীক্ষা এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। যেখানে তোমাদের লিখিত পরীক্ষা কিন্তু 125টি প্রশ্ন করা হবে অবজেক্টিভ টাইপের এবং প্রত্যেকটা প্রশ্নের মান তোমাদের 1 করে থাকবে। পরীক্ষার সময় থাকবে 2.5 ঘন্টা এবং দেখো তোমাদের কিন্তু পরীক্ষা কোনো নেগেটিভ মার্কিং নেই। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের এখানে পে স্কেল বলা হয়েছে। এখানে তোমাদের 20,000 থেকে তোমাদের 66,000 টাকা পর্যন্ত কিন্তু বেতন কাঠামো রয়েছে এবং তোমাদের কিন্তু পার অ্যানাম তোমাদের বেতন রয়েছে 4.95 লাখ তোমাদের কিন্তু বেতন তোমরা পাবে। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো তোমাদের এখানে ফিস কত লাগবে। এখানে বলা হচ্ছে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে 600 টাকা অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগবে। এছাড়া বলা হচ্ছে ইডব্লিউএস এসসি এসটি পিডব্লিউডি ক্যাটাগরি ক্ষেত্রে 300 টাকা অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগবে। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো তোমরা এখানে আবেদন করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। রাইটসের অফিসিয়াল ওয়েবসাইট http://www.rites.com, এখানে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো তোমাদের কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হয়েছে তোমাদের 1 মার্চ থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 25 মার্চ 2023। ঠিক আছে, এবং তোমাদের বলা হয়েছে পরীক্ষার তারিখ তোমাদের পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। এছাড়া তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন ফি জমা করার লাস্ট ডেট কিন্তু ওটাই 25 মার্চ 2023। আচ্ছা এরপরে দেখো তোমাদের এখানে এক্সাম সেন্টার কোথায় কোথায় রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে তোমাদেরকে দেখিয়ে দিই। অল ওভার ইন্ডিয়া জুড়ে তোমাদের 6টি এক্সাম সেন্টার রয়েছে। দেখো বলা হচ্ছে দিল্লি আর গুরগাঁও,
কলকাতা, চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ এবং নাগপুরে তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। ওকে, এবং তোমরা কিন্তু পরীক্ষার সিলেবাসও এখানে পেয়ে যাবে। এই বিজ্ঞপ্তির মধ্যেই তোমরা কিন্তু সিলেবাস ফর রিটেন টেস্ট, এখানে তোমরা টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল এবং তারপরে দেখো টেকনিশিয়ান এয়ার কন্ডিশনিং, ঠিক আছে, এভাবে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে সিলেবাসটা। টেকনিশিয়ান ডিজেল মেকানিক, তারপরে দেখো টেকনিশিয়ান এয়ার ব্রেক, টেকনিশিয়ান বগি, সমস্ত কিছু পরপর দেওয়া রয়েছে। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা কিন্তু রাইটসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এটা আপলোড করে দেওয়া হবে।